যেটা চেঞ্জেবল নয়, একটা মাদারবোর্ড থেকে অন্য মাদারবোর্ডে তুলে লাগানো যায় না। বাট র্যাম তার কার্যকরী ক্ষমতা আমরা যখন ইচ্ছা আমাদের বাড়ানো যায়, এবং সেই বোর্ডের মাপ অনুযায়ী এটা DDR3 মাদারবোর্ড, এবং DDR3 সাপোর্টেড মাদারবোর্ডে যে 2GB র্যাম রয়েছে, আমরা একটি 4GB র্যাম এই বোর্ডে লাগাতে চলেছি। সেই 4GB র্যামের জন্য এখানে যে স্লটটি রয়েছে, আমরা 2GB রেখেও 4GB লাগাতে পারি, বা আমরা এই 2GB স্লটের একটি র্যামকে খুলে রেখে আমরা আরও একটি 4GB স্লটের র্যাম এখানে লাগিয়ে দিতে চলেছি। এইখানে দুটি নাচ রয়েছে, আপনার স্লটে বসার পরে এই নাচ দুটো যখন ঠিকঠাক বসে যাবে, এবার পারফেক্টলি এটা বসে গেছে। এবার আমরা মেশিনটাকে অন করব, এবং অন করার পরে আমরা এখানে CPU মেন সুইচ যদি অন করি,